हेलो फ्रेंड्स, चले एक नतून ब्लॉग में आशा कर सबाई खूब भलो सुस्थ आओ खूब भलो आची। तो आज के बुधवार बुधवार विकेल थेके ब्लॉगटा आबार शुरू करछे। एखन आछि छादे जामा कपड़ तुलते एसेछि। तो अरे दुपुरे तो एक ब्लॉग पोस्ट होयेछे, आशा करछि तोमरा देखेछो सबाई। आबार विकेल थेके शुरू करे दियेछे भिडियो, तुम्हारे साथ कथा ना हम भलोई लगे ना। तो चलो जामा कपड़ा तुले नीचे जाए, आबार कैंडू बसे दरजार का चलो। तो सन्धे देवा हो गए, एन की खाची तुम्हारे देखा। एग रोल मत पड़े तो आकाश ओदी के खावा गए प्राय और अभी खाची। चलो खेनी एग रोलटा। तो और बंधुरा इस तो सब गल बंधुरा और एन हे चिकेन सैकदा चिकेन बना है कैंडू के खावाल। कैंडू डिम से दिए भात खे और चिकेन रेखे दिए कल के झोल कर देव एके सब्जी दिए। आज के रात हो गए बोले आज झोल कर ला, कारण करते गले देरी और खावर देरी हो जाए। खिदे पे गे भात छो तो भात गरम कर डिम से दिए दिए दिल और हमारे भात चिकेन भात हो गए। चिकेन हे सैकद कर तो चलो एखन और किछु काज बाज नहीं देखान मत। तो तुम्हारे साथ कथा हे चलो। ये चिकेन हो गए निये बसे गे चिकेन, विशाल रात हो गए खेये निये तातारी शुते हबे चलो। हेलो फ्रेंड्स, गुड मॉर्निंग। आज के बृहस्पतिवार तो एखन बजे प्राय 10:30। आकाश सबे बेरोलो तो सेइजोन्नो देरी हो गए और बिछाना परिष्कार हो गए और एइदिके सोफा परिष्कार हो गए और रान्ना आज के किछु हयनि, शुधु भात होयेछे। कालके राते चिकेन होयेछिलो तो चिकेन रयेछे तो आकाश खेये गेछे और आमार रयेछे, आमि खेये नेब। और कैंडुर जोन्नो कैंडू झोलटा करते हबे, ओटा बाकी आछे। भाबछी देखी कि करी ना, तो जदि देरी हो जाए तो डिम सेद्ध दिए दिए देब आज के, कारण 10:30 अलरेडी बेड़े गेछे आज के बृहस्पतिवार। तो घर टर मुछते हबे, झाड़ दीते हबे, मोछा झाड़ देवा हयनि, पुजो करते हबे ताड़ाताड़ी। तो चलो काजगुलो सारी, जदि सेरे टाइम थाके ताहले ओर झोलटा करब और जदि देखी बेला हो गए ताहले झोल करब ना, डिम सेद्ध दिए दिए देब। तो चलो मार साथे आज कथा हयनि सकाल थेके, तो मार साथे एकटु कथा बोले नि। और टिफिन आज के खेयेछि लुचि लुचि और आलू भाजा करेछिलाम और आमि चा खेयेछि, आकाश चाओ खायनि। लुचि आलू भाजा खे निये गेछे और भात खेये गेछे। तो चलो और पर कथा हे तुम्हारे साथ। एक जिन देखाना है, देखो ट्राइपडा ये तो आकाश ये और बंधुर का केने दिए आपात तो क्च चलावर जो। तो अब मेजी भाई बाड़ीते गले तो पे जा तक ये दिए देव, तो भलोई हो क्च चलावर जो एक अंत पे गेना, तो खूब असुविधा हो तुम्हारा देखो। तो भलो शर्ट्स करा जाए ये, कदिन खूब प्रॉब्लेम हो कल के कटा शर्ट सर वही कुशनर गाएते फोन दाँड करिए, तो खूब असुविधा हो तो बस भलो चलो आर पर देखा हे।
কাজ হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে, তোমাদের তো দেখালাম। এবার এখন যেটা করব সেটাও তোমাদের দেখাই। ব্রাশ, সকাল থেকে টাইমই হয়নি আজকে, আজকে উঠতেই দেরি হয়ে গেছে, কালকে খেয়ে দিয়ে শুতে শুতে অনেক রাত হয়েছে, তো উঠতে দেরি হয়ে গেছে। তো ব্রাশটা করে আমি ব্রাশ করব, তারপর স্নানে যাব, আর ক্যান্ডু খাওয়ার পরে ব্রাশ করবে। ওকে খেতেও দেওয়া হয়নি, অলরেডি অনেক বেলা হয়ে গেছে, আসলে আজকে অনেক দেরি করে ও টিফিন খেয়েছে, তো এখন যদি আমি ভাতটা ওকে দিয়ে দিই তাহলে ও খেতেই চাইবে না, ভাত নষ্ট করবে। তার থেকে পুজো টুজো করে একবারে একটু পরে ওকে খেতে দেবো। স্নান করতে বেশি টাইম লাগবে না, কারণ শ্যাম্পু করার নেই আজকে, তো জাস্ট সাবান মেখে স্নানটা করব, করেই চলে আসব। ওই জন্য বেশি টাইম লাগবে না, তো চলো ব্রাশটা করি। তো চলো এবার স্নানে যাওয়া যাক, জামা কাপড়গুলো চটপট বের করে নিয়ে স্নানে চলে যাব। তো আমার স্নান হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি, তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ শাড়ি পরেছি, কারণ আমার একজন সাবস্ক্রাইবার, তো আমি তো প্রথমেই বলেছিলাম তোমরা কিছু দেখতে চাইলে আমাকে যদি কমেন্টে জানাও আমি দেওয়ার চেষ্টা করব। তো আমার একজন সাবস্ক্রাইবার, সে কমেন্টে জানিয়েছে আমাকে যে সে ট্রেডিশনাল ড্রেসে পুজোর ভিডিও দেখতে চায়, তার নাম নিচ্ছি না, সে যদি বলে তো কোনো দিন আমি তার নাম নেব। আর ট্রেডিশনাল ড্রেস বৃহস্পতিবারের থেকে আর ভালো পরার সুযোগ আর কি হতে পারে, তো আজকে বৃহস্পতিবার, তো পুজো সারতে হবে, তো ভাবলাম আজকেই পুজোর ভিডিওটা দিয়ে দেওয়া যাক। কিন্তু দুঃখজনক ব্যাপার, আমাদের এখানে কারেন্ট অফ হয়ে গেছে, অ্যাজ ইউজুয়াল সবসময় যা হয়ে থাকে আর কি। তো চলো প্রথমে দেখো, প্রথমে গপুকে স্নান করিয়ে নেব। গোপুকে মুছিয়ে নিচ্ছি, এই যে গোপু স্নান করে জামা পরাও হয়ে গেছে, তো এবার গোপুকে সুন্দর করে সাজিয়ে দেবো।
ওদিকটা বেজে লাগে। এবার মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেব। এই দেখো এই কটা ফুল পাওয়া গেছে, মাছ থেকে দিয়ে দিই। তুলসী তলায় ধূপটা দিয়ে আসি গিয়ে। তো দিয়ে চলে এসেছি। তো পুজো তো দেখালাম, পুজো হয়ে গেছে, এবার ক্যান্ডুকে খেতে দিয়ে দিতে হবে, কারণ বেলা হয়ে যাচ্ছে, ও বসে আছে ওখানে, দেরি হয়ে যাচ্ছে।
চলো ক্যান্ডুকে এবার খেতে দিয়ে দিই, দিয়ে তোমাদের সাথে আর পরে কথা হচ্ছে। আজকে মনে হয় 3টের সময় ব্লগ পোস্ট করা আর হবে না, কারণ অলরেডি অনেক দেরি হয়ে গেছে আর এদিকে কারেন্টও অফ হয়ে গেছে। ভেবেছিলাম একটু শর্টস বানাবো, তো কারেন্ট অফ হয়ে গেছে, দেখা যাক আবার কখন কারেন্ট আসে তারপর। চলো ততক্ষণ ক্যান্ডুকে খেতেটা দিয়ে নিই। তো আজকের মেনুতে কী কী আছে তোমাদের দেখিয়ে দিই চলো। এই যে এখানে ভাত, এখানে হচ্ছে শাক ভাজা, এই যে মোটামুটি হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি, তোমরা দেখিয়ে দিই। ইয়ামি ইয়ামি শাক ভাজা হয়েছে, এটা ভেজাচ্ছি বড়ি দিয়ে, রসুন একটু ফোড়ন দিয়েছিলাম, আর এটা হচ্ছে পালং শাক। আর এইদিকে আছে কি দেখিয়ে দিই, গরমা গরম চিকেন, বললাম কালকে চিকেনটা আছে সেটাই গরম করে নিয়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে এটাই আছে। আকাশ ফোন করেছিল, বলল ক্লায়েন্ট আছে একটা, ক্লায়েন্ট বেরিয়ে গেলে ও চলে আসবে, তো ওর জন্য ওয়েট করছি। আর ওটা তো ভাজা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, ততক্ষণ একটু শর্টস বানিয়ে নিই। আজকে আর 3টার সময় ভিডিও আপলোড হবে না, কারণ আমি এডিট করেও উঠতে পারিনি, দেরি হয়ে গেছে একটু কথা বলতে বলতে। তারপর আজকে আকাশ বেরিয়েছে দেরি করে, তো ওর সাথেও কথা বলতে বলতেও দেরি হয়ে গেছে অনেকটা কাজ করতে, তো এডিট করা হয়নি। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ব্লগ দেখতে থাকো। আর যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আমার পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো আমি চ্যানেলটা দাঁড়িয়ে করাতে পারবো না, চ্যানেলটা এগোবেও না। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আমার পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে আজকে শাড়িতে কেমন লাগছে দেখতে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।